হ্যালো স্যার। হ্যাঁ হ্যালো, গুড মর্নিং। গুড মর্নিং। স্যার কি হয়েছে আপনার? প্রবলেম হচ্ছে আমার 2021 সালে আমার ওই মে জুন মাস থেকে এই কোমরে ব্যথা করছিল, ঠিক আছে? একটা ব্যথা জ্বালা পড়ে গেছে টান, না পড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। আমি একটা পিড়ি তুলেছিলাম ভারী, হয়তো বিয়ের ওই জায়গা তো হতে পারে। তো তারপরে আমার খুবই অসুবিধা হয়, হ্যাঁ, টান একটা সবসময় ধরে থাকে, অস্বস্তি। তো সে এখানে এমআরআই করে আসানসোলে। তো এখানে এমআরআই করার পরে এখানে লোকাল ডাক্তার দেখায়। তো ওরা বলে না আপনার কোনো অসুবিধা নেই, আপনি এক্সারসাইজ করুন আর মেডিসিন লিখে দিচ্ছি, মেডিসিন খান, ঠিক হয়ে যাবে। তো সে তো খেলাম 1 মাস, কোনো রেজাল্ট পেলাম না। দিয়ে অসুবিধা নিয়ে আমরা ভাবলাম আমরা ওখান থেকে অ্যাপেলো চলে গেলাম, চেন্নাই অ্যাপেলো। চেন্নাই অ্যাপেলোতে ডাক্তার আবার পাটা তুলে দেখলো, দিয়ে বললো আবার একটা এমআরআই করতে হবে, হ্যাঁ, ল্যাম্বোস্ক্যারাল এমআরআই। তো সেখানে এমআরআই করে ডাক্তার বললো না আপনার কোনো অসুবিধা নেই, আপনি ঠিক আছেন। তো এর মধ্যে হলো আমার পেচ্ছাপের ফ্লোটা কমতে আরম্ভ করলো, পেচ্ছাপের ফ্লো কমতে আরম্ভ করলো। তো পেচ্ছাপের ফ্লো কমতে ওখানে ইউরোলজিস্ট দেখালাম। তো ইউরোলজিস্ট বললো যে ওই আপনার পোস্টেটের হয়তো সমস্যা হতে পারে, তো একটা ওষুধ দিল, ওটা কন্টিনিউ করতে বললো, ওই অ্যালফো বলে ওষুধটা। ওটাতে আপনি আরাম পাচ্ছেন? ওটাতে আরাম পাচ্ছিলাম বলে, মানে পেচ্ছাপের ফ্লোটা হয়তো একটু বেড়েছিল, কিন্তু মানে অসুবিধা ছিলই, পেচ্ছাপের অসুবিধা ছিল। দিয়ে এদিকে কোমরের ব্যথাটাও ছিল। তারপরে কোমরের ব্যথাটা থাকার পরে আমি আবার বাড়িতে এলাম, বাড়িতে এসে এক্সারসাইজ করলেও কোমরের ব্যথাটা কমলো না। তারপরে সেখান থেকে আমি আবার ভেলোর গেলাম। ভেলোরে আমাকে বললো যে আপনার কোমরে কিছু নেই, ওই পুরোনো এমআরআইটাই দেখে আপনার প্রবলেম হচ্ছে পেচ্ছাপের। তো পেচ্ছাপে তারপর বিভিন্ন আমাকে টেস্ট করালো, টেস্ট করলো ইউরোফ্লোমেট্রি, তারপর ভিডিও সিএমজি, এই সমস্ত টেস্ট করে আমার বললো যে আপনার যে ব্লাডার, সেই ব্লাডারের পাম্পিং ক্যাপাসিটিটা কমে গেছে, মানে পেচ্ছাপ ফেলতে আপনার অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো আপনি এখন এই এর কোনো ট্রিটমেন্ট নেই, আপনি এইভাবেই থাকুন, ঠিক আছে? একদম যখন একটু বয়স হবে, তখন পোস্টেড যখন আরো বাড়বে, তখন আপনার পেচ্ছাপের ফ্লোটা আরো কমবে, হ্যাঁ, এটা প্রোগ্রেসিভ ডিজিজ। তো আপনি একটা কাজ করুন, এইটা মেডিসিনটা কন্টিনিউ করুন, পরবর্তীকালে পোস্টেড অপারেশন করে হয়তো পেচ্ছাপের ফ্লো ওই সেটিং মানে একই রকম থাকবে। তো এর মধ্যে আমার কোমরের ব্যথাটা চলে গেল, এক্সারসাইজ করার পরে কোমরের ব্যথাটা চলে গেল। আবার আমার হচ্ছে প্রবলেম, এই এখন বা এই 1-1.5 মাস আগে থেকে কোমরের ব্যথাটা আমার আবার করছে, কিন্তু আগে যেটা কোমরে ছিল সীমাবদ্ধ, সেটা এখন আমি এই দেখছি যে এই মানে পায়ের দিকে হালকা যাচ্ছে। আর এই যে মানে বাঁ দিকে কোমরের বাঁ দিকটাতে, মানে পাছার বাটাক যেটাকে বলে, সেই জায়গাটাতে একটা মানে টান জ্বালা, হ্যাঁ, এইটা আমার হয়ে আছে, ঠিক আছে? আর এই দিকটা আমার একটু অবশ মনে হয়, একটু না অনেকটাই অবশ মনে হয়। বেসিক্যালি লেফট সাইড, হ্যাঁ বেসিক্যালি লেফট সাইডটা, রাইট সাইডটা আমার কিন্তু ঠিক আছে, আমি অনুভব করি। এই বেস সাইড মানে লেফট সাইডটাতেই আমার অসুবিধা, বুঝতে পারলেন তো? মানে এই পায়ে এইগুলো অসুবিধা, পেটের এইগুলো একটু সমস্যা, পেচ্ছাপের সমস্যা, পেটটা কেমন অসুবিধা আছে, এই জায়গাটা স্টিক হয়ে আছে, অসাড় হয়ে আছে। থ্যাংক ইউ। তো ভিউয়ার্স, আপনি শুনলেন, এনার অ্যাকচুয়ালি ওই ভারী তুলেছিলেন, পিড়ি তোলার জন্য এটা হয়েছিল, ইনি যেটা ভাবছেন। এবং আমি যেটা এখনো এনার এমআরআই দেখে যা দেখলাম, যে এমআরআই বর্তমানে ওনার ঠিকই আছে হলো, কিন্তু ওনার তাও প্রবলেম হচ্ছে। তো হ্যাঁ, পশ্চারটা ওনার একটু প্রবলেম আছে। তো আমি বরাবরই সবই ভিডিওতে একটাই বলি, যা কিছুই করছেন করুন, কিন্তু নিজের যে পশ্চারটাকে ব্যালেন্স সবসময় রাখুন। পশ্চারটা ঠিক যদি থাকে তাহলে কোনো প্রবলেম হবে না। আর পশ্চারের জন্য যত নার্ভের প্রবলেম বা বোন জয়েন্ট ডিসলোকেট হয়, যা কিছুই হয়, পশ্চারের জন্যই হয়। তো আমি দেখি কী করা যায়। চলুন, আমাদের মাথা আর এই পাথর শুরু করি, আমাদের মাথা ওই পাথর শুরু করি। রাত্রে ঘুম কেমন? ঘুম ভালো হয় না।
হজম যখন হজম হয়? হ্যাঁ, হজমটা হয়, পায়খানা করতে এখন অসুবিধা হচ্ছে, মানে ওই বাউলিং সিস্টেম আর আচ্ছা। মানে ব্লাডার দুটোই মনে হচ্ছে উইক হয়ে গেছে নার্ভের জন্যই, বিশেষ করে লেফট সাইডটা, বুঝলেন তো। আপনি বেশি টেনশন নেবেন না, বেশি টেনশন নেওয়ার জন্য এই অক্সিপেটালগুলো আপনার একদম ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, এটা আমার টেনে এখন বের করতে হবে। বেশি টেনশন নেবেন না, কিছু হয়নি আপনার, কিছু হয়নি। ওই ভাবি অসুবিধা পেটের কাছে হয়, পেচ্ছাপটা। ওইটা যতটা ভাববেন তত বেশি হয়ে যাবে। লুজ রাখুন, লুজ লুজ লুজ। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এবার উপর হয়ে যাবে। উপর হয়ে যাবো। আসুন, বাস ঠিক। হাত দুটো পেছনে রাখুন, এটা পেছনে রাখুন, বাস। এগুলো টিপলে কোনো ব্যথা লাগছে? না, কোনো ব্যথা নেই? না। আরামে হবে, সুন্দর আরামে শুধু। ছেড়ে দেন, এদিকে ঘুরান, আরামে। এগুলো টিপলে কোনো ব্যথা ফিল হচ্ছে? এই জায়গাটা হালকা। হালকা। দেখেন এখানে প্রস্তাবনা খারাপ বলে দেখেন, হ্যাঁ, পুজো হয়ে গেছে। এই জায়গাটা হাত দিয়ে দেখুন। শক্ত হয়ে গেছে। হুম। হ্যাঁ। এই জিনিসটা ঢোকা উচিত, মানে ভেতরে ভেতরে থাকা উচিত, ভেতরে থাকা। এটা উপর হয়ে গেছে। সেই জন্য আমার ব্যথা হচ্ছে। উঠে গেছে না, এই পোরশনটা উঠে গেছে। এগুলো ব্যথা হলে বলবেন, হ্যাঁ। এটা না, এইগুলো না, এটা না। এটা ব্যথা হচ্ছে, ব্যথা না, এই জায়গাটাই ভুগছি কিরকম। জাম জাম লাগছে। এই জায়গাটা। হ্যাঁ। বসার পস্টারটা খুব খারাপ, অফিসে ওই রিভলভিং চেয়ার তো, শুয়ে থাকি, মানে ওইভাবে। লম্বা শ্বাস নেন, চল। আবার লম্বা শ্বাস নিন, চল। যা যা, আবার যা যা শ্বাস নিয়ে তো যা। শ্বাসটা একদম মুখে থেকে বের করবেন, ফ্রিলি বের। আবার আবার হ্যাঁ, পুরো মুখে থেকে লম্বা বের করুন, মুখে লম্বা বেরোবে। লম্বা টানো। এবারে আমি চাপ দিচ্ছি, ব্যথা হলে বলবেন। এই যে লম্বা শ্বাস নেন, ছাড়ুন। না না, মুখে লম্বা ছাড়ুন, রিল্যাক্স। আবার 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 এবারে ব্যথা আছে? ঠিক আছে।
लंबा सांस छोड़ो ना, लंबा छोड़ो, लंबा सांस लें, अच्छा लंबा सांस लें, हाँ माथा से ऊपर, लंबा सांस लें, हाँ নার্ভাস লাগছে? না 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 বাসের কিছু না। এটা এখানে রাখো, এই হাতটা এই পেটের উপর রাখো, একদম নার্ভাস হবে না, আরামে শুয়ে এটা পুরো ভাঁজ হয় না। যতটা হচ্ছে ততটা হোক। লম্বা শ্বাস নেন, সরি, ঠিক আছে। এবারে উঠে হাত দুটো পেছন নিয়ে নেন, দেখেন হাত দিয়ে দেন পুরো এই জন্য হলো, উঁচু হয়েছিল, এখনো আছে কিন্তু সেই একটু কমেছে। কমে গেল। হ্যাঁ, যেটা নর্মাল ওনার ভার্টিব্রাল স্ট্রাকচার সেইটা, এটা তো ওনার যেহেতু পাতলা শরীর, ভার্টিব্রালটা বেরিয়ে আছে। আচ্ছা, এইটা আপনার প্রবলেম, এইটাই প্রবলেম, বাঁ দিকেরটাই মানে উঠে আছে কি নেমে আছে সেটা বুঝতে পারছি না। চিত হয়ে শুনতো দেখি, ছেড়ে দেন, পাটুন পাটুন, বাঁ দিকটা এত এক্সারসাইজ করেছি লুজ হয়ে গেছে বাঁ দিকটা। না এই ঘুরে যাচ্ছে শরীর, এই দেখুন, এটা ঠিক আছে? এই তো ঘুরে যাচ্ছে, না এটা ঠিক আছে, এই তো ঘুরে যাচ্ছে, মানে ঠিক নেই। এই তো ঘুরে যাচ্ছে, এইটা উঠে যাচ্ছে, হ্যাঁ পেলভিসটা উঠে যাচ্ছে, হ্যাঁ এই জয়েন্টটা, এটা এটা একটু কম উঠছে। হ্যাঁ, আপনার প্রবলেম এইদিকে, বাঁ দিকে। হ্যাঁ স্টিফ হয়ে গেছে, হ্যাঁ, স্টিফ হয়ে আছে, পেলভিসটা শরীরটা এদিক ঘুরে না যায়, শক্ত করে ধরো, শক্ত করে চাপ দেন। আপনি লম্বা লম্বা শ্বাস নেবেন, উঠে না যায়, এই তো উঠে যাচ্ছে, আপনি আরো আসুন, আরো আসুন, হ্যাঁ সব লম্বা শ্বাস নেন, আরে বাবারে, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, লম্বা লম্বা শ্বাস নেন, শ্বাস একদম আটকাবেন না, সেট হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল সেট। দেখি আবার কোন না, দুটোই সমান দিল, ওইদিক সরুন, ওইদিক সরে যান, চিত হয়ে সরুন, সরে যান, ওদিকে বাস, হ্যাঁ পা লম্বা, আর ঘুরছে, যেটা ঘুরে যাচ্ছিল পুরো শরীরটা এমনি উঠে যাচ্ছিল, এটা সেট হয়ে গেছে, উঠছে এখন একটু, হালকা উঠছে, হালকা উঠছে, উঠে যাচ্ছে। হালকা উঠছে, আরেকবার করতে হবে? এমনি হাত দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কিছু বলুন, আপনি শরীরটা ঢিলা ছেড়ে দিন, লোড, লম্বা শ্বাস নেন, লোড, আরে বাবারে, লম্বা শ্বাস নিন, দম ধরবেন না, দম আটকাবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিন, একদম নিয়ে আসুন, হ্যাঁ একদম নিয়ে আসুন, এদিকে ঘুরে যান, আমাদের ঘুরে যান, বাস বাস, এটা লক রাখবেন, পড়ে যাবো এই দিকটা কিছু পড়বেন না, কিছু পড়বেন না, আমি আপনাকে সাইডে না নিলে হবে না, পড়বেন, এই পাটা ধরুন, ধরে থাকুন, লক করে রাখুন, এটা লক করুন, লক এইখানটা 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 লক, বাস সাবাস, পুরো টাইট করে ধরে রাখুন, ঠিক আছে, লম্বা শ্বাস, স্টার্ট,
আবার ছাড়ুন, আবার ছাড়ুন, রিল্যাক্স। এদিকে মাথা করুন, রাখুন রাখুন, এটা ভালো করে লক রাখুন। লম্বা শ্বাস ছাড়ুন, আবার আবার লক রাখুন, লকটা খুলবেন না। হ্যাঁ, আবার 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 এখানে এই সাইডটা আপনার প্রবলেম ছিল না? ডান দিকটায়? বাঁ দিক, না। বাঁ দিকটা তো? হ্যাঁ হ্যাঁ। আপনি একটু এদিকে বসুন। কান দুটা ধরুন, কান হলো কাঁধে কাঁধে কাঁধটা ধরুন, ঠিক এই যা, চাপ দিয়ে রাখুন। লম্বা শ্বাস, লম্বা শ্বাস ছাড়ো। এবার উপরে উঠে যান, উপরে উঠে যান। আচ্ছা, আপনি ওইদিকে পা, মাথা এদিকে পা করে শুনুন, কোনা করি কোনা করি কোনা করি কোনা করি কোনা করি। ধরতে হবে কান। নিশ্চয়ই ধরতে হবে। ভিউয়ার্স, এনার আমি এখন লেগ লেন্থ সেট করছি। লেগ লেন্থ হয়, আপ ডাউন আছে, রাইট সাইড থেকে লেফট সাইডে পা একটু ছোট আছে, কারণ এটা হয় জেনারেলি পেলভিস, ডিউ টু পেলভিসের জন্য, উল্টা বসার জন্য হয়। উঠে আপনি ভালো করে ধরুন মাথাটা, এখানে হাঁটু ভালো হাঁটু হাঁটু সবসময় হাঁটু করে বসবেন। হাঁটু করে বসুন। হ্যাঁ, যেমন না চলে আসে সব, ঠিক আছে? লম্বা শ্বাস নেবেন, ছাড়। হ্যাঁ, এবার সেট করুন। আবার লম্বা শ্বাস, উপরে উঠে যান, উপরে উঠে যান, হ্যাঁ, ছেড়ে দেন। শক্ত করে ধরো। তুমি স্লিপ কেটে চলে যাচ্ছ। স্লিপ কাটবে। এবারে না লেগলে ঠিক হয়ে লুজ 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 লুজ, ঠিক আছে, ঠিক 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 চলে যাচ্ছ ঠিক। নার্ভের ওই মানে ওইখানটায় ব্যথা করছে কিন্তু। কোন জায়গাটা? এই যে এই জায়গাটা, এই ওই জায়গাটা আমি এখন কিছু করিনি, আচ্ছা। ওইগুলো আমি সেট করি, একটা করে সেট করে করে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা আর একটু নিচটা, এই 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 হ্যাঁ। আচ্ছা, এখানে কি নার্ভের দাবা পড়ছে না? সাইড কেনা হ্যাঁ। লম্বা শ্বাস নেন, ছেড়ে দিন। লম্বা শ্বাস নিন, আবার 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 আবার, এবারে চাপ দিচ্ছি। ব্যথা কেমন আছে বলুন? লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন। আপনি এইদিকে পায়ের দিকে মাথা, মাথার দিকে পা করে শুন, পায়ের দিকে মাথা, মাথার দিকে পা করে শুন।
এইটা তো হ্যাঁ লম্বা শ্বাস ছাড়ুন, আবার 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 তাই না? হ্যাঁ প্রবলেমটা এই পায়, না না এই পায়। হ্যাঁ হ্যাঁ ব্যথাটা ওইখানে, ওই জায়গাটা, যে জায়গাটা দিলেন সেই জায়গাটা। এই জায়গাটা একটু ধরুন তো আপনি, ওই দিক সে- বাস। হুম। লম্বা শ্বাস, আবার আরে কুচকিটা লাগছে আস্তে। আস্তে লম্বা শ্বাস, এবার ছেড়ে দেন, আবার এমনি খাবে, চিপে রাখ। লম্বা শ্বাস, এবার দেখুন তো, ঘুরে যান, ঘুরে উঠে দেখুন পার্টিকুলার স্পটটা দেখা হচ্ছে নাকি। দেখুন পার্টিকুলার স্পটটা ব্যথা আসছে নাকি, কি করলে ব্যথা হতো সেই একটু কম মনে হচ্ছে, একটু কম মনে হচ্ছে। একটু কম মনে হচ্ছে। আচ্ছা, দাঁড়ান দাঁড়ান একটু আপনি আর একটু আগে চলে আসুন, বাস পা দুটো চেপে ধরবেন, ছাড়বেন না, হ্যাঁ। আপনি আমার উপর পুরো শরীরের ভারটা দিয়ে দেবেন, হ্যাঁ। ছেড়ে দেন, ছেড়ে দেন, আবার ছেড়ে চাপ দিয়ে রাখবেন, কারণ এই হাতটা একটু ভালো করে ধরুন। হ্যাঁ, চাপ দিয়ে রাখবেন। দেখেন, হ্যাঁ ঠিক হলো না। হুম, এইভাবে এইভাবে পাটা তুলে দেবেন, সরে সরে সরে। কিছু কম মনে পাটা হচ্ছে? তো ফ্রি লাগছে, হুম, পাটাতে ফ্রি লাগছে, এই পাটাও ফ্রি লাগছে, কিন্তু এই জায়গাটাতে একটু মানে আছে, একটু আছে, যতটা ছিল তার থেকে একটু কমেছে। একটু কমেছে। হ্যাঁ কমেছে, তার থেকে কমেছে। হ্যাঁ এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা, এই বেসিক্যালি এই জায়গাটা, আচ্ছা, এই জায়গাটা একটু কমেছে, হ্যাঁ একটু কমেছে, মানে 20% 30% কমেছে। কমে গেল। হেঁটে দেখুন, মাথা সোজা, মাথা সোজা, হ্যাঁ হাঁটু, পা তুলে দেখুন, আরও পেছন চলে যান, পেছন চলে যান, হ্যাঁ এবার পা তুলুন ভালো করে, হ্যাঁ কেমন লাগছে, না এখানটা আছে, কত পার্সেন্টেজ আছে? আছে 60-70% আছে। 70% আছে। হ্যাঁ, এই জায়গাটায় একটু দাবছে মনে হচ্ছে কিছু একটা। 70% আছে তো? হালকা মানে দাবছে আছে। হ্যাঁ 70% আছে তো, ঠিক আছে। আপনি শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। এই পায়ের হ্যাঁ বাঁ দিকে। বাঁ দিকে তো, আপনি কাঁধাটা ধরুন, দুটোটা? না একটা, এটা? হ্যাঁ লম্বা শ্বাস নেন, এখানটা আস্তে ধরো, আস্তে। না না, নড়ে না, যাবে না সেটা হ্যাঁ। না। ধরুন, লম্বা শ্বাস নেন, আবার পা ভাঁজ করুন, দুটোই পা ভাঁজ, আরও সামনে আসুন, বাস চাপ দিয়ে রাখুন, হ্যাঁ লম্বা শ্বাস নিন, আস্তে এখানটা দেখ একটু। চাপটা দিলে না নড়ে আস্তে যাবে না, না। আস্তে ধরে আসুন। এই জায়গায় কি ফ্র্যাকচার ছিল? না এইখানটায়। তাহলে এই জায়গায় একটু চাপ নিয়ে না ধরলে হবে না, হলো। এবারে আপনি এদিকে মাথা বসুন, দুটো পেলভিস অ্যাডজাস্ট করতে, এদিকে শুন না, চিত হয়ে চলে আসুন, ব্যথাটা আছে কিন্তু। চলে আসুন। আবার পা দুটো, হ্যাঁ এইদিকে খাবে,
এই পাট লম্বা করুন, লম্বা লম্বা লম্বা। ছেড়ে উপরে খাটটা ধরুন তো আপনি, তরকারি কাটুন। লুজ লুজ। এটা ধরুন, হিপ জয়েন্টটা। হ্যাঁ, লুজ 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 লুজ, আবার লুজ, আবার লুজ লুজ, আবার লুজ লুজ। এবার দেখুন, উঠে যান, উঠে নিয়ে দেখুন। না এইখানটা আছে অসুবিধা। ঘুরে দেখুন, যেটার জন্য প্রবলেমটা আসছিল। পেটে যে প্রবলেমটা আসছিল ওই প্রবলেমটা দেখুন কেমন লাগছে, একটু বেটার লাগছে। কত পার্সেন্টেজ? 30%। 30%। বুঝতে পারছি আমি, অসুবিধা হচ্ছে। लंबा सांस में छोड़ो, लंबा सांस में लूज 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 लूज, शरीर लूज, शरीर लूज, शरीर लूज। ये तो बात करी तो যদি কারো সরে আসুন, সরে আসুন, সরে আসুন, সরে আসুন, সরে আসুন। আপনি সরে যান। এখানে আসুন। আবার লুজ, পাটা এখানে রাখুন, লুজ। এবারে দেখুন, এবারে দেখুন, পেলভিসটা উপর নিচে আছে না? না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। লুজ লুজ লুজ, বডি লুজ, বডি লুজ। দেখুন তো, এই উঠে যান। দেখো একটু হাঁটু করে দেখো, দেখো দেখো। মাথা সিধা, মাথা সিধা, মাথা সব সময় সোজা রাখবেন, মাথা ব্যান্ড করে রাখবেন না, ওটাতে অনেক মাসেলের স্ট্রেচিং হয়। জান ওইদিকে একটু কমলো মনে হচ্ছে। কমলো, একটু কমেছে। তাও কত পার্সেন্ট? 10%। 10% কমে গেল।